হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমাদের টেডি প্রাং চ্যানেলে ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। আসলে টেডি প্রাং চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকে। আজকে একটা ভিলেজ পরিবেশে শ্যুট করার জন্য বাইরে আসলাম। এই যে আমাদের বাগান, পারিবারিক বাগান, এইখানে আসলাম। নানা ধরনের গাছ আছে। এই যে এখানে আমাদের লিচু গাছ মাশাআল্লাহ ফলন ভালো, আগের থেকে ভালো। এই যে এই সাইডে আমাদের একটা আম গাছ আছে। আম গাছের কিছু কিছু ডালে মুকুল আছে, বাট মুকুল নাই, ম্যাক্সিমাম মুকুল নাই। আমগুলা হিমসরি আম। আমের সাইজগুলা ভালো মাশাআল্লাহ, ফলন ভালো। এক একটা আম 1 কেজি করে হতে থাকে। আম গাছে মূলত মুকুল আসেনি। আম গাছের মুকুল না আসার কারণ হলো এই আম গাছের গোড়াতে পানি দেওয়া হয় নাই, মানে এই বাগানটাতে পানি দেওয়া হচ্ছে না। প্রচুর পরিমাণ মুকুল দেখেন ঝরে পড়ছে। এখানে হচ্ছে ওষুধ দেওয়া হয়েছে একবার। দেখতেছি হচ্ছে আলো কম। মূলত এই আম গাছটাতে মূল আম মুকুল এসেছিল, বাট এই যে দেখেন আমের ফলনটা খুবই কম। এই দেখেন না, আমের মুকুলগুলো ঝরে গেছে। এই সাইডে কলা গাছ ছিল, কলা গাছ মেরে আম বাগান করা হয়েছে। এই সাইডে আছে ভাটে ফুল। এই ভাটে ফুলটা গুণ আছে, বাট এই ভাটে ফুলের ওষুধের কাজে লাগে বা অন্য কোনো কাজেও লাগে। এই যে এই আম গাছের, এই কলা গাছের গোড়াটা একদম নষ্ট হয়ে গেছে। একটাখানে খুঁড়ে ওষুধ দিয়ে আবার করতে হবে। ওষুধ দিয়ে নতুন করে লাগানো লাগবে। এই আম কলা গাছগুলাতে কেঁচো ধরছে মূলত। এই যে এখানে একটা কলা আসলো, বা ফলন আগেছে ভালোই নাই। প্রথমে যেভাবে ফলন হয়েছিল ওই রকম ফলন হয়নি। এই যে আর একটা আম গাছ আছে, এটা হচ্ছে ল্যাংড়া আম গাছ। এই আম গাছটার মূলত সমস্যাটা হয়েছে কি, এই যে দেখেন একই সমস্যা, আম গাছে কোনো নেই। আম গাছের মূলত পানির অভাবে মুকুলগুলো ধরে যাচ্ছে। এই যে দেখুন কতগুলো মুকুল আসলো, এই প্রত্যেকটাতে আম ছিল, আমার কলি ছিল। আমি যদি দেখাইতে চাই, এবার যেখান থেকে পড়ে গেছে এখন দেখানো যাচ্ছে না। এই ডালে মাত্র একটা কলি আছে, ওই ডালে আছে 3টা কলি। কিন্তু এই দেখুন আম গাছটা আম গাছটা মাশাআল্লাহ বড়, বাট আমাদের ওই সাইডের আম গাছ থেকে আমের ফলন নেই এবার। মানে প্রচুর বৃষ্টি হয় না আমাদের এই সাইডে, বৃষ্টি না হওয়ার কারণে আমের ফলন নেই। এই যে আম গাছ, ওই যে কলা গাছটা ঝড়ে ভেঙে গেছে। এই যে একটা দুইটা, ম্যাক্সিমাম কলা গাছগুলো পানির অভাবে মারা যাচ্ছে। এই পাশে আছে আমাদের জাম গাছ। জাম গাছে নতুন নতুন পাতা আইছে, বাট এখনো জাম ধরে নাই। ইনশাল্লাহ আশা করতেছি এইবার ধরবে। এটা আছে আমাদের আরেকটা আম গাছ। এই আম গাছের একটা ডালে বা 2টা ডালে মুকুল আছে। কাল কহে আম গাছের একটা বা 2টা আম গাছের মুকুল আছে। এই যে দেখুন প্রজাপতি উঠতেছে ওই সাইডে, প্রজাপতি। বাট এই সাইডে আমাদের গরুর ফার্মের জন্য ঘাস লাগানো হয়েছিল, ওই ম্যাক্সিমামই খাওয়ানো হয়ে গেছে। বাট আমাদের আরও ঘাসের জমি ছিল, বাট এখন একটাই আছে। এই কারণে মানে গরু ঠিকঠাক কিন্তু খাবার দেওয়া হচ্ছে না। আরও দেখি সামনে ভাবতেছি একটা, ওই যে ওই জমিটা আর এর পরেরটা নেব, নিয়ে এখানে ঘাস লাগাবো। আজকের আবহাওয়াটা এত খারাপ, মানে মৃদু আবহাওয়া, ভিডিওর জন্য পারফেক্ট না। এই যে এটা, এই যে দেখেন ম্যাক্সিমাম এই সুন্দর সুন্দর ভাটি ফুল, এটা হচ্ছে ওষুধের কাজে লাগে। গুণ আছে ফুলগুলো, এই ফুল থেকে অনেক কিছু হয়। ওই যে প্রজাপতি, ওই যে দেখেন উড়ে যাচ্ছে। বাট আমি ধরার চেষ্টা করতেছি, পারতেছি না ক্যামেরাতে। এই যে আমাদের একটা পেঁপে গাছ, এটা ধরতে গেলে ল্যাংটা পেঁপে। পেঁপেটা এই সাইড দিয়ে দেখা যাচ্ছে না, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে পেঁপে, এই পেঁপে গাছটা ভাইরাস লাগছে, এটা কেটে দিয়ে এখানে একটা নতুন লাগাতে হবে। নিবনি ওই যে লাস্টে। এই সাইডে আমাদের গম, এই গমটা হচ্ছে আপনার পরে লাগানো হয়েছিল তো, না তাই এখন পাকি নেই।
ওই সাইডে আমাদের গরু খাওয়ানোর জন্য ঘাস লাগানো হয়েছে কিছু, ওই সাইডেও আছে আবার এই সাইডেও আছে, দুই সাইডে লাগানো হয়েছে, এখনো এই সাইডেগুলো কাটা হয় নাই। এটা আমাদের আরেকটা লিচু গাছ, মাশাল্লাহ। এই লিচু গাছে মুকুল মাশাল্লাহ আইছে, ম্যাক্স সব ডালেই আসে নাই, বাট আইছে, গাছে নতুন পাতা ছাড়ছে। এই কলা গাছটা, এখানে দুইটা কলা গাছ আছে, পরপর দুইটা কলা গাছ, তিনটা, এখান থেকে কলা গাছ ঘন হয়ে যাচ্ছে। এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা কলা গাছ যদি একসঙ্গে রাখে, আর ছোটো ছোটো কলা গাছ আছে, এই যে দেখেন ছোটো ছোটো কলা গাছ, এই কলা গাছগুলো একসঙ্গে আর রাখতে পারবো না, এই কলা গাছগুলোকে কেটে সাফ করতে হবে, বেশি ঘন হয়ে যাচ্ছে। এই সাইডে প্রচুর পরিমাণ ঘাসগুলোর জন্য জমিতে প্রচুর উর্বরতা পাচ্ছে না। এইগুলা কি জানেন, এইগুলো হচ্ছে ঘাসগুলো হইলেও এই ঘাসগুলা দেখাতে চাইছে, বাট দেখানো রিস্ক কি, সাপ থাকতে পারে। এটা হচ্ছে আপনাকে জার্মানির লতা বা ওষুধিক গাছ, এগুলো হাত কেটে গেলে এখানে লাগানো হয়। 6 মিনিট আমরা বাগান থেকে রেস্ট নেওয়ার জন্য যখন পরিশ্রম হয়ে যায়, বা আমাদের এখানে প্রচুর চোর বাটপার, ম্যাক্সিমাম সময় যদি আমরা পাহারা না দিই, তাহলে এই পাহারা না দেওয়ার জন্য আম চুরি হয়ে যায়। এগুলা পাহারা দেওয়ার জন্য আমাদের একটা জায়গা আছে, দেখেন এই আমাদের সুন্দর সুন্দর আম গাছ, এই আম গাছগুলাতে এই প্রচুর আম আসে, বাট এই বছর আমের ফলন খুবই কম। এই যে নতুন একটা আম গাছ লাগানো হয়েছে, এটা মেবি সামনের বছর আম দিবে। এই তো কলা গাছ আমাদের এগুলা পাহাড় দেওয়ার জন্য এই গাছ আছে, মাশাল্লাহ আম আছে, আম গাছগুলা বড়, এখান থেকে ডাল কেটে দেওয়া হয়েছে, বাট এখনো ডালে ওইভাবে পাওয়া যাচ্ছে না, আম গাছটা গ্রো করতে পারছে না ডালগুলো, মানে নতুন কলম, বুঝছেন, এই আম গাছগুলা কেটে ডাল কেটে নতুন কলম দেওয়া হয়েছে, এক গাছে 3-4 রকমের কলম আছে। এই যে ডালগুলা কেটে এখানে রাখা হয়েছে, এটা হচ্ছে আমাদের আম গাছ থেকে পাহারা দেওয়ার জন্য, বুঝছেন, আমাদের আম গাছ কলা গাছ পাহারা দেওয়ার জন্য এটা হচ্ছে আমাদের মাচা। এখানে পাহারা দেয়, এই মাচাটার অবস্থাও খুবই খারাপ, নতুন করে বানাতে হবে ঘরটা, দেখি এবারই ঠিক করতে হবে, না হলে এটা জ্বর আসলে উড়ে যেতে পারে। এই দেখেন, দেখছেন নড়তেছে। এই যে মাচাটা বানানো লাগবে, মাচাটা ভেঙে গেছে, মাচা এখানে রাখলে প্রচুর সমস্যা হয়, এই সবাই আসে বসে, গরমকালে কারেন্ট থাকে না, এবং প্রচুর দেখেন কোলাপান এখানে বসে। এটার জন্য আমাদের মাচাটা এখনো ঠিক করা হয় নাই, এটা দেখি ঠিক করতে হবে। গাইজ আজকে এই পর্যন্তই, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল টেডি প্রাঙ্ক একটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন নিত্য নতুন ভিলেজ বিষয়ে ভিডিও পাওয়ার জন্য।